নদীর ধারে বিস্তীর্ণ এক গ্রাম ছিল, যেখানে সকাল শুরু হতো পাখির ডাকে আর সন্ধ্যা নামতো লাল সূর্যের আলোয়। সেই নদীর জলে থাকতো এক শক্তিশালী কিন্তু সাদাসিধে কুমির। সে খুব বেশি ভাবতে পারত না, তবে নিজের শক্তি আর অধিকার নিয়ে ছিল ভীষণ গর্বিত। নদীর পাড়েই থাকতো এক শেয়াল। দেখতে সাধারণ হলেও তার চোখে ছিল গভীর বুদ্ধি আর দূরদৃষ্টি। একদিন নদীর ধারে আলাপ হলো তাদের। শেয়াল বলল, বন্ধু, শুধু শক্তি থাকলেই জীবন চলে না, চল একসাথে চাষ করি। পরিশ্রম আর বুদ্ধি মিললে দুজনেই লাভবান হব। কুমির মনে মনে ভাবল, বুদ্ধি যাই হোক, শেষ পর্যন্ত তো জমি আমার কাছেই থাকবে। এই ভেবেই সে রাজি হয়ে গেল। প্রথমে তারা আলুর চাষ শুরু করলো। কুমির গাছের সবুজ পাতা দেখে মুগ্ধ হয়ে গেল। তার মনে হলো, যা চোখে বড় আর সুন্দর সেটাই নিশ্চয়ই লাভের। তাই ফসল ভাগের সময় সে বলল, আমি ওপরের অংশ নেব, তুমি নিচের অংশ নিও। শেয়াল কিছু না বলে মাথা নেড়ে রাজি হলো। ফসল তোলার দিন কুমির দেখল তার ভাগে শুধু শুকনো পাতা, আর শেয়াল মাটির নিচ থেকে ঝুড়ি ভরে আলু তুলছে। তখন কুমিরের প্রথমবার বুঝল, চোখে দেখা জিনিস সবসময় আসল নয়। এই অপমান কুমির ভুলতে পারল না। সে ভাবল, এবার আমি শেয়ালকে হারাবই। দ্বিতীয়বার তারা ধানের চাষ করল। ধান বড় হতে হতে মাঠ সোনালি হয়ে উঠল। এবার কুমির চালাকি করে বলল, এবার আমি মাটির নিচের অংশ নেব। শেয়াল আবারও চুপ করে রাজি হলো। ধান কাটার দিন শেয়াল হাসি মুখে সব ধান তুলে নিল, আর কুমির দাঁড়িয়ে রইল কাদার মধ্যে শুধু শিকড় হাতে নিয়ে। তখন কুমিরের মনে সন্দেহ জন্মালো, সে কি সত্যিই শক্তিশালী না শুধু জেদি? তৃতীয়বার কুমির আর ভাগাভাগিতে বিশ্বাস রাখল না। সে আখের চাষে বলল, এবার আমি ওপরের আর নিচের সব নেব, তুমি শুধু মাঝখানটা নাও। শেয়াল এবারও শান্ত, কিন্তু কুমির জানত না আখের প্রাণ, মিষ্টতা আর মূল্য সবই লুকিয়ে থাকে মাঝখানে। ফসল তোলার দিন কুমির পেল শক্ত খোলস আর নিষ্প্রাণ অংশ, আর শেয়াল পেল রসে ভরা আখ। এবার কুমিরের চোখ খুলল। সে বুঝল, সে বারবার হারেনি ভাগের কারণে, হেরেছে চিন্তার অভাবে। তখন শেয়াল ধীরে বলল, বন্ধু, তুমি সব নিজের করতে চেয়েছ, কিন্তু বুঝতে চাওনি যে শেখে না সে বারবার ঠকে। নদীর জলে নিজের প্রতিবিম্ব দেখে কুমির বুঝল, শক্তি থাকলেই জেতা যায় না, জিততে হলে আগে ভাবতে হয়। গল্পের শিক্ষা: বুদ্ধি ছাড়া শক্তি অন্ধ। লোভ মানুষকে অল্প দূর নিয়ে যায়, চিন্তা মানুষকে দূরে পৌঁছায়। যে শেখে না সে বারবার একই ভুল করে।